বর্তমানে আপনার ফোনে যে রিংটোনটি রয়েছে, আপনাকে যদি কেউ কল করে যে রিংটোনটি বেজে ওঠে, আপনারা হয়তো চান সেই রিংটোনটি পরিবর্তন করার জন্য। তো আপনারা হয়তো অনেকেই আপনাদের ফোনের রিংটোনটি পরিবর্তন করতে পারছেন, হয়তো অনেকেই পারছেন না। তো আপনারা যারা আপনাদের ফোনের রিংটোনটি পরিবর্তন করতে পারছেন না, আপনাদেরকে আমি ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেব আপনারা খুব সহজে কীভাবে আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনাদের ফোনের রিংটোন পরিবর্তন করবেন বা সেট করবেন। আপনি নিজেই করতে পারবেন খুব সহজে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। ফোনের সেটিংসে আসার পর এখানে দেখবেন নিচে লেখা আছে, এখানে একটু নিচের দিকে যাবেন, এখানে দেখবেন লেখা আছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন এই পেজটি চলে আসবে। তো এখানে দেখুন প্রথমেই রিংটোন, মানে আপনাকে কেউ যদি কল করে সেটি রিংটোন পরিবর্তন করার জন্য করতে পারবেন, অ্যালার্ম, নোটিফিকেশন। তো আমি রিংটোন পরিবর্তন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা আপনাদের ফোনের রিংটোনটি পরিবর্তন করার জন্য এখানে রিংটোন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন এই পেজ আসবে। তো এখানে আপনার ফোনে যদি দুইটি প্রিপেড সিম থাকে, দুইটি প্রিপেড সিমই দেখাবে। তো এখানে দেখুন বাংলালিংক এবং রবি, আমার এখানে দুইটা প্রিপেড সিম আছে। তো বাংলালিংক 1-এ আছে, রবি 2-তে আছে। তা আমি এখানে আপনি চাইলে যদি আপনার ফোনে দুইটা সিম থাকে, দুইটা সিম অনুযায়ী দুইটা সিমের জন্য দুইটা রিংটোন সেট করতে পারবেন। যদি বাংলা আপনার এখানে ধরেন আমার এখানে যদি বাংলা লিঙ্কে যদি কেউ কল করে সেটি একটি টোন বাজবে, যদি রবিতে কেউ কল করে সেটি একটি টোন বাজবে, সেটি আলাদা আলাদাভাবে আমি করতে পারবো। আবার চাইলে একই টোন দুইটা প্রিপেড সিমে ব্যবহার করতে পারবো। তো আমি প্রথমেই বাংলালিংক 1 সিমে রিংটোন সেট করতেছি। তো আমি বাংলালিংক এখানে 1 সিমে ক্লিক করলাম, করার পর এখানে দেখুন অল রিংটোন, এখানে ক্লিক করবেন। অল রিংটোন এখানে ক্লিক করার পর দেখবেন এরকম চলে আসবে। তো এখানে আমি আগেও রিংটোন কতগুলো সেট করেছি এবং এখানে রিংটোন অনেক আছে। তো এখান থেকে যদি আপনি বাজিয়ে দেখতে পারেন, এখান থেকে যদি রিংটোন আপনার ভালো লাগে এখান থেকে সেট করতে পারেন। তো না হলে আপনি এখানে দেখবেন লেখা আছে আপনার এখানে চয়েস লোকাল রিংটোন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম চলে আসবে। তো তারপর এখানে আমার এখানে ফাইল ম্যানেজার এখানে রিংটোন রয়েছে, আপনার এখানে যেখানে রিংটোন আছে এখান থেকে আপনি রিংটোন নিতে পারেন। তো আমি ফাইল ম্যানেজার এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনার এখানে যতগুলো রিংটোন আছে সবগুলো চলে আসবে। এখানে দেখুন আমার এখানে যতগুলো রিংটোন আছে সবগুলো চলে আসছে। তো আমি ধরুন নিচ থেকে একটা রিংটোন এখানে সেট করে দিচ্ছি। তো আমি ফানা রিংটোনটি সেট করে দিচ্ছি। তো আমি রিংটোনটির ডান পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম, দেখুন টিক চিহ্ন হয়ে গেছে। হওয়ার পর এখানে দেখুন লেখা আছে ওকে, ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর বাস রিংটোনটি কিন্তু সেট হয়ে গেছে। দেখুন ফানা মিউজিক 2 রিংটোনটি 1 সিমে সেট হয়ে গেছে, মানে বাংলালিংক 1 সিমে দেখুন ফানা মিউজিক 2 বাংলালিংক রিংটোন সেট হয়েছে বাংলালিংক 1 সিমে। এখন রবি 2 সিমে আমি একটা রিংটোন সেট করেছি, রবি 2 সিমে ক্লিক করলাম, করার পর এখানে অল রিংটোন এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আমি চাইলে এখন রিংটোনটি এখান থেকে সহজে আমি কিন্তু সেট করে দিতে পারি। তো এখানে ফানা 2 এখানে যে আমি ক্লিক করি এখানে সেট হয়ে যেতে পারে, সেট হয়ে যাবে। তো আবার যদি আপনি মানে কি ধরেন এই সেম রিংটোন যদি দিতে না চান, আপনি আরেকটি আলাদা রিংটোন ব্যবহার করতে পারছেন 2 প্রিপেড সিমের জন্য। যদি আপনার 2 প্রিপেড সিম থাকে তাহলে আপনি আবার এখানে চয়েস লোকাল রিংটোন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেম এরকম আসবে। তারপর ফাইল ম্যানেজার, তারপর এখান থেকে আপনি আলাদা একটা রিংটোন এখান থেকে সেট করতে পারেন। তো আমি আলাদা রিংটোন সেট করতেছি। তো এখানে আমি আলাদা একটা রিংটোন সেট করে দিলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম, তারপর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখানে এখন 2 সিমে কিন্তু এই রিংটোনটি সেট হয়ে গেছে।